ডিসকভার 100 এর প্রবলেম হলো কম্প্রেসর একদম নেই হয়ে গেছে, কোনো মতে স্টার্ট নেয়, পিক আপ থাকে না, রেসে থাকে না, বাইকটি চালানো যাচ্ছে না। তো এরকম কিন্তু কিকে পা দিলে এমনি চলে যায়। তো প্লাগ লাগানো আছে, সব ঠিক আছে, কিন্তু কম্প্রেসর নেই। আসলে কম্প্রেসর না থাকার কী কী কারণ এবং এই বাইকের ক্লাস সাইডের বিষয়ে কিভাবে কাজ করতে হয়, ক্লাস অ্যাসেম্বলি কিভাবে লাগাতে হয়, সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব। তো আমরা ট্রাফিক কভার খুলে নিয়েছি হেড সিলিন্ডার খোলার জন্য। তো টাইমিং চেন একদম টাইট বা অ্যাডজাস্ট শেষ হয়ে গেছে, অ্যাডজাস্টারে আর জায়গা নাই। তো আমরা টাইমিং চেনও পাল্টিয়ে দেব। তো আমরা রিং পিস্টন, ভাল্ব, টাইমিং চেন, ক্লাস অ্যাসেম্বলি এগুলো আমরা সেটিং করব। তো আমরা ধীরে ধীরে খুলে নিচ্ছি বাইকটিকে। হেড সিলিন্ডার খুলে নিলাম। আসলে যেটা দেখা যাচ্ছে সিলিন্ডারের মধ্যে গ্যাস পড়ে গেছে। তো পিস্টনও কিন্তু একদম সিজ হয়ে গেছে। ঠিক এরকম যদি মোবিল ঠিক মতো না ওঠে, এছাড়া মোবিল যদি নিয়মিত চেঞ্জ না করা হয় বা মোবিল যদি নিয়মিত পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু এরকম হয়। তো আমরা বাইক চালকদের বলে থাকি যে আসলে নিয়মিত মোবিল চেঞ্জ করবেন। তো আমরা হেডের ভাল্ব খুলে দেখব যে আসলে ভাল্বের অবস্থান কি, গাইড ঠিক আছে কি না, সেগুলো দেখে আমরা কাজ করব। তো আমরা যখন রকার খুলবো, এই রকার খুলবো, তখন কিন্তু যদি রকার টাইট থাকে তখন আমরা ঢিল দিয়ে নেব, যাতে রকার পিনটা খুলতে সুবিধা হয়। এরকম ভাবে ঢিল দিয়ে নেব। আর এখানে আমরা 8 নাম্বার স্ক্রু লাগিয়েছি, নাট বোল্ট লাগিয়েছি, যাতে আরামে এরকম বের হয়ে চলে আসে। ঠিক এইভাবে কিন্তু তখন বের করার সুবিধা হবে। তো এভাবে ঢিল দেওয়ার পরেও যদি টাইট থাকে, অর্থাৎ কার্বন পরে জাম হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা এইভাবে ধরে রেখে টোকা দিলেই খুলে যাবে। তো আমরা ভাল্ব লক খুলে নিয়েছি। এবার আমরা ভাল্ব দেখব কেমন অবস্থা। একদম সিটে বসে গেছে। আর এখানে কিন্তু হেডের সঙ্গে এই দুটো ওয়াশার এখানে থাকে, এই মোড়ে একটা আর পাশে এই মোড়ে একটা। এই ওয়াশারগুলো আমরা যেন ঠিক করে রাখি কাজের সময়। তো এবার আমরা এগুলো খুলে রেখে ওয়ার্কশপে কাজে দিয়ে দেব। এবার আমরা ক্লাস সাইডের কাজ করব। ক্লাস সাইডের ক্লাস প্লেট বা ক্লাস অ্যাসেম্বলি কেমন আছে দেখব। তো আমরা ক্লাস সাইডের কাজ করছি। এছাড়া আমরা টাইমিং চেন, এর মধ্যে আমরা টাইমিং চেনও লাগিয়ে দেব। এবার আমরা ক্লাস বাটি খুলে টাইমিং চেন লাগাবো ইঞ্জিনের পার্ট ধুয়ে। এর চেন হলো 92 লিং। আমরা চেন লাগানোর পরে ক্লাস বাটি ঢুকাবো এবং ক্লাস প্লেট লাগাবো। তো ডিসকভার 100-এর 5 পিস ক্লাস প্লেট আমরা ক্লাস প্লেট লাগাচ্ছি। ক্লাস প্লেট সিটি প্লাটিনা ডিসকভার 100 একই। আমরা অরিজিনাল ক্লাস প্লেট লাগাবো যাতে মোবিল ঠিক থাকে, নইলে কিন্তু মোবিল কালো হয়ে যায় বা দ্রুত নষ্ট হয়ে যায়। লাস্টের ক্লাস প্লেটটি সাইডের থাকে ঢুকবে। এবার আমরা ক্লাস
স্প্রিং লাগাবো, যেগুলো ক্লাস রিলিজের কাজে ব্যবহার হয়, এবং ক্লাসের রিলিজটা যেন সুন্দরভাবে বসাই, যেন স্প্রিং বেঁধে না থাকে টাইট দেওয়ার সময়, নাট বোল্ট টাইট দেওয়ার সময়। যদি বেঁধে থাকে তাহলে কিন্তু ক্লাস রিলিজ ভেঙে যায় বা ফেটে যায়। তো আমরা সুন্দরভাবে কোনাকুনিভাবে টাইট দিয়ে নেব। বেয়ারিং নাম্বার 6000। প্রতিটি অংশ আমি সূক্ষ্মভাবে দেখানোর জন্যই ভিডিও করে থাকি। এখান থেকেই আপনি একজন দক্ষ মেকানিক্স হিসেবে গড়ে উঠতে পারেন বা একজন দক্ষ ইঞ্জিনিয়ার। এর কারণেই প্রতিটি অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখানোর জন্য চেষ্টা করি। এরপরে আমরা সিলিন্ডার লাগাবো। তো অরিজিনাল সিলিন্ডার বা ভালো সিলিন্ডার আমরা লাগাবো, যাতে রিং পিস্টন ভালো থাকে সেদিকে আমরা লক্ষ্য রেখে লাগাবো, এবং কোনো জায়গায় ত্রুটি আছে কিনা দেখে নেব। আর রিং পিস্টন লাগানোর সময় আমরা দেখে নেব রিংগুলো যেন ঠিক মতো থাকে। এছাড়া রিংয়ের পজিশনগুলো আমরা ঠিক করে লাগাবো এবং গজন পিন ঠিক করে দেব। এছাড়া দুটি লক যেন আমরা সুন্দরভাবে লাগাই, যাতে লক ছুটে না যায়। আর সিলিন্ডার বসানোর সময় আমরা রিংগুলো ভালোভাবে ধরিয়ে বসাবো, যাতে রিং পিস্টনের গায়ের পর না ওঠে। তো আমরা যদি এভাবে লাগাই তাহলে কিন্তু সুন্দরভাবে সেটিং করা সম্ভব। হয়ে গেছি, গান করতেছি নাকি? এবার আমরা হেডের ভাল্ব লাগাচ্ছি। হেডের ভাল্ব মোবিল দিয়ে প্রবেশ করানোর পরে আমরা ওপাশ থেকে ভাল্ব সিল লাগাবো। আর ভাল্ব সিল লাগানোর সময় আমরা ঠিকমতো যেন লাগাই, ভাল্ব সিল যেন বের হয়ে না থাকে বা কস হয়ে না থাকে। ভাল্ব সিলগুলো অ্যাকুরেটভাবে সুন্দরভাবে আগে গাইডের মধ্যে লাগাই নেব, এবং গাইডের মধ্যে যেন কোনো রকমভাবে টাল না হয় সেটা দেখে নিয়ে আমরা লাগাচ্ছি। এরপর আমরা স্প্রিং, তারপরে আমরা ভাল্ব চাবি দিয়ে যে সুন্দরভাবে চাবিগুলো যেন লক হয়ে যায়, যাতে আর ছুটে না যেতে পারে, সেভাবে আমরা লাগাই। তো আমি চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন ডিটেলস বোঝাতে পারি, এবং এই দেখে যেন কাজ করতে পারে, একটা মিস্ত্রি হতে পারে। তো মিস্ত্রি যদি সুন্দরভাবে দেখে কাজ করে তাহলে কিন্তু কত সুন্দর বাইকটি স্মুথ হয়, সেই বিষয়গুলো দেখানোর জন্যই আমি ভিডিও করে থাকি। তো আমাদের এই ভিডিওগুলো শুধুমাত্র দর্শনের জন্য নয়, কর্মশিক্ষার জন্য। এবার আমরা ক্যামশেফটিকে লাগাচ্ছি। ক্যামশেফ লাগিয়ে আমরা লক লাগাবো। এরপর আমরা রকার লাগাবো। তো রকারের যে রেসার আছে, আমরা রেসার যেন দেখে লাগাই, রেসার বল যেন পড়ে না যায় সেভাবে আমরা যেন লাগাই। এমপ্লিফায়ার বানাইছি ওই যে এরপর আমরা টাইমিং চেন গার্ডার লাগাচ্ছি, সাইডে যে পাতি গার্ডার বা সাইড গার্ডার। এরপর আমরা হেড গ্যাসকেট দিয়ে হেড সেটিং করব। হেড সেটিং করার পূর্বে আমরা সেন্টার পিন দুটো যেন দিয়ে নেই। তো হেডের স্ট্যাক বোল্টগুলো লাগানো হচ্ছে। তো পিস্টন টপে আছে যেভাবে রাখা ছিল। তো এবার আমরা টাইমিং প্রিমিয়াম লাগাবো।
তো ঠিক পিস্টন টপে রেখে এইভাবে টাইমিং মিলালেই হবে। তো টাইমিং বোল্ট লাগাতে গেলে এই ওয়াশারের দিকে একটু লক্ষ্য রাখতে হবে যে ওয়াশার কোন দিকে যায়। ওয়াশার যদি উল্টো হয় তাহলে কিন্তু স্টার্টের পর থাক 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 শব্দ যাবে না। তো আমরা এটা দেখে লাগাবো। এটা ছাড়া আচ্ছা তো আমরা ভাল্ব পরিমাণ মতো অ্যাডজাস্ট করে দেব। একটু লুজের পর টাইট রাখবো যাতে ভাল্বটা লিক না করে। দেখি তো দুটি ভাল্বই অ্যাডজাস্ট করা হয়েছে। এবার আমরা টাইমিং অ্যাডজাস্টার বা টাইমিং টেনশনারটা লাগাবো। তো টাইমিং অ্যাডজাস্টার এইভাবে ধরে আমরা লাগাবো ঠিক এইভাবে। এরপর আমরা বোল্ট দুটো লাগাই দিলেই হবে এইভাবে ধরে রেখে। এবার কার্বোরেটর ফ্লান্স লাগানো হচ্ছে। তো এবার আমরা সিলিন্ডার লাইনটি লাগিয়ে দিচ্ছি। কম্পোসিটর নাকি জানা এবার আমরা হেড কভার লাগাবো। এছাড়া ইঞ্জিন অয়েল দিয়ে সাইলেন্সার লাগিয়ে বাইকটিকে স্টার্ট দেব। হ্যাঁ কালকে তো এক থেকে দিতে আগে দুই সাইলেন্সার পাইপের নাট টাইট দেওয়া হয়ে গেল। এবার আমরা প্লাগ লাগিয়ে স্টার্ট দেব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।